আমরা বাইক এখানে উপরে বেড়িবাঁধের উপরে রেখে দিয়েছি। ওখানে রেখে আমরা নিচে আমাদের ড্রেস আপ চেঞ্জ করে আমরা নদীতে নেমে গিয়েছি। ভিউয়ার্স, যে বেড়িবাঁধটা আপনারা দেখতেছেন এটি অনেক চ্যালেঞ্জিং একটি বেড়িবাঁধ। এই বেড়িবাঁধ নির্মাণ করতে গিয়ে অনেক সংগ্রাম করতে হয়েছে ঠিকাদারি প্রতিষ্ঠানকে। আমরা দেখেছি অনেক চ্যালেঞ্জিং ছিল এই বেড়িবাঁধ, অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছিল ঠিকাদারি প্রতিষ্ঠানকে। প্রিয় ভিউয়ার্স, এই ব্লগটি হঠাৎ করে করা হলো কোনো প্রিপারেশন ছাড়া। আমরা একটা লং জার্নি শেষ করে এসে নদীতে গোসল করতে নামলাম। বাকিটা ইতিহাস। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন পরবর্তী ব্লগ নোটিফিকেশন পাওয়ার জন্য। আর হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যেরকম ওনার লাইফের দিক থেকে সিঙ্গেল, উনি এখানে আমাদের সাথে মৎস্য শিকার করতে এসে উনি সিঙ্গেল, উনি ধরে নাই, উনি শুধু পোলটা আলগাইতেছে দেখতেছেন ভিউয়ার্স। যাই হোক, তুমি ভাই পোলটাটা অন্তত সাবধানে রাখো। তুমি মাছ ধরো না সমস্যা নাই, তবে পোলটাটা ছাড় দিও না ভাই। যেমন জুয়েল অনেক কষ্ট করে অনেকগুলো মাছ ধরছে, এগুলো যদি পোলটাটা যদি ছাড় দিতে তাহলে আমাদের স্বপ্নটা গুড়ে বালি হয়ে যাবে। কয়টা জুয়েল এখন কয়টা পাইছো? 4টা। যাই হোক ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এভাবে ধরতেছে জুয়েল, অনেকগুলো মাছ ধরছে মাশাআল্লাহ। আমাদের আশা করি যদি আল্লাহ হায়াতে বাঁচা রাখে সন্ধ্যা আমরা একটা নুডলস পার্টি দেবো ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো মাছগুলা কী পরিমাণ। আচ্ছা তুমি একটু রাশেদ একটু কাছে আনো ভাই, মাছগুলা কী পরিমাণ পাইছে দেখি, আর একটু কাছে আসো। এই মাছ আরও পাইছে কয়টা এখন কয়টা? হ্যাঁ একটু 1 2 3 4 5 6 6টা না? যাক এখনও পাইছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখনও পাইছে 6টা। আচ্ছা থাক না, অসুবিধা না, আসো না, সমস্যা কি? হ্যাঁ দেখি তুমি ফুলটাটা একটু ইয়ে করে ধরো, দেখি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মোটামুটি আমি আপনাকে হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে অনেকগুলা মাছ, মোটামুটি অনেকগুলা বেশ ভিউয়ার্স। হ্যাঁ এখন দেখি কি পাইছে দেখি। হ্যাঁ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 7 9 10 11 12 13 14 15 16 মাশাআল্লাহ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের সর্বোচ্চ রেকর্ড। এবারে জুয়েল 16টা মাছ একসাথে পেয়েছে। মনে হয় যে আমরা যদি জাল নিয়েও আসতাম, জাল মারলেও কিন্তু এতগুলো মাছ আমরা একসাথে পাইতাম না। যাই হোক, আসলে আমি তার নাম দিয়েছি ফিশ লাভার। সে তার হাতের কি জাদু আছে জানি না, আসলে আমিও অনেক চেষ্টা করছি, বাট আমি একটার বেশি 2টা পাই নাই। কিন্তু আমি একটা পাইতে আমার অনেক কষ্ট হয়ে গেছে। কিন্তু মাশাআল্লাহ জুয়েল ডুব দিলে সে তার হাতে মনে হয় যে মাছ নিজ থেকে এসে তাকে ডাকিনি। 2 3 4 5 6 7 8 9 10 11 12। যাক মাশাআল্লাহ, দাঁড়াও জুয়েল দাঁড়াও 1 মিনিট। যাক মাশাআল্লাহ, আমরা তো অনেকগুলা মনে হয় যে মোটামুটি আমাদের পার্টিতে হয়ে যাবে নাকি? হ্যাঁ পার্টি ইনশাআল্লাহ। যাই হোক, আমাদের ফিশ লাভার অনেকগুলা ফিশ আমাদেরকে আজকে সারপ্রাইজ দিল ভিউয়ার্স। পাশাপাশি আপনারাও দেখতেছেন, এই যে দেখতেছেন এটা হচ্ছে ছোট ফেনী নদী, মুসাফুর ক্লোজার। আসলে আমাদের আজকের একটা ট্রাভেল ছিল সীতাকুণ্ড এবং মিরসরাই বিশেষ অর্থনৈতিক অঞ্চল, ওখানে ট্রাভেল করা ছিল। আমরা ওই দিক থেকে ঘুরে ঘুরে আসছি। তো ওই দিক থেকে জার্নি শেষে এসে আমরা এখানে এগুলো মিঠা পানি, মিষ্টি পানি, এটা উজানের নদী, এটা এখানে ক্লোজার আছে, যার কারণে এখানে কোনো জোয়ার পানি প্রবেশ করে না। আমরা এখানে এসে একটু ফ্রেশ হইলাম, স্নান করলাম এই নদীতে। পাশাপাশি ছোটো ভাই জুয়েল আরও একদিন নাকি এখানে সে ফিশিং করছিল।
ফ্রি হ্যান্ডে। যাক আজকেও সে আমাদেরকে তার হাতের অসাধারণ জাদু আমাদেরকে দেখাচ্ছে ভিউয়ার্স, পাশাপাশি আপনারাও দেখতেছেন অসাধারণ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পড়ে যাচ্ছে। যাক আমাদের অনেকগুলো হয়েছে মাছ মাশাল্লাহ। মোটামুটি আমরা আজকে এখানে সমাপ্তি করতেছি, আর প্রয়োজন নেই। ভিউয়ার্স আমাদের বিকেলে একটু আমরা হ্যাঁ এখন আরও নিয়ে এসছে, দেখেন এইমাত্র নিয়ে আসছে এগুলো 2 4 5 5টা আরও 5টা মাছ নিয়ে আসছে। ভিউয়ার্স থাকার প্রয়োজন নেই, আমরা উঠে যাই। হ্যাঁ ঠিক আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আসলে ভালোই আসছে, যার কারণে উঠতে মন চাচ্ছে না। জুয়েল অনেকগুলো মাছ ধরছে, মোটামুটি